আমার কবিতার নাম কাজলা দিদি লিখেছেন কবি যতীন্দ্র মোহন বাগচি বাড়ির বাগানের মাথার উপরে চাঁদ উঠেছে ওই মাগু আমার সুলুক বলে কাজলা দিদি কই পুকুর পারে লেবুর তলে থোকায় থুকাই জোনাক জলে ফুলের গন্ধে ঘুম আসে না এক প্লাজিগের ওই মাগু আমার কোলের কাছে কাজলা দিদি কই সেদিন হতে কেন মার দিদি রে না ডাকু দিদির কথায় আচল দিয়ে মুক্তি কেন ঠাকু খাবার খেতে আসি যখন দিদি বলে ডাকি তখন ঘর থেকে কেন মার দিদি আসে নাকো আমি ডাকি তুমি কেন চুক্তি করে থাকো বলো মা দিদি কোথায় গেছে আসবে আবার কবে কাল যে আমার নতুন ঘরে টুকু দিয়ে হবে দিদির মতন ফাঁকি দিয়ে আমিও যদি লুকাই গিয়ে তুমি তখন একলা ঘরে কেমন করে রবে আমিও নাই দিদিও নাই কেমন মজা হবে ভুঁইচাপাতেই ভরে গেছে শিউলে গাছের তল মারাস নে পুকুর থেকে আনবি যখন জল ডাইম গাছের ফাঁকে ফাঁকে বুলবুলি ঢুকিয়ে থাকে উড়িয়ে দিও মা ছিলতে গিয়ে ফল দিদি এসে শুনবে যখন বলবি কি মা বল বাস বাগানের মাথার উপরে চাঁদ উঠেছে ওই এমন সময় মা গো আমার কাজ দিদি কই নেবুর পাড়ে পুকুর ধারে ঝিঝি ডাকে ঝোপে ঝাড়ে ফুলের গন্ধে ঘুম আসে না তাই তো জেগে রুই রাত্রি হলো মাগো আমার কাজলা দিদি কই